हेलो स्टूडेंट्स मैथमेटिक्स जय चैनले सकल के स्वागत। आजकल वीडियो लेक्चारे आमी क्लास इलेवेनर चैप्टर नम्बर एट अर्थात द्विपद सहग और बाइनोमियल थियोरी अध्याय सम्पर्क आलोचना करब। प्रथम अध्याय थियोरी नहीं आलोचना करब एवं पर यह थियोरी बेसिस समस्त प्रॉब्लम हमें सल्व कर देख। प्रथम जानब जो बाइनोमियल थियोरी की कोथाय व्यवहार कर क्या व्यवहार कर क्यों व्यवहार करते हैं से सम्पर्क आज के डिटेल्स जानब। तो यह अध्याय शुरू करार आगे हमें कम्बिनेशन अर्थात समवाय अध्याय बेस किचु सूत्र हमें रिकल करब। वो सूत्रगुलो ये अध्याय प्रॉब्लम सल्व करते हमें काजे लागबे। ओके तो हमें तो जानी जे एन सी आर समान एन फैक्टोरियल बाय आर फैक्टोरियल इंटू एन वियोग आर फैक्टोरियल तैना जेमन धर दे फाइव सी टू यार समान हमें कि लिखते परि फाइव इंटू फोर बाय टू इंटू वन समान दस। एक ही रकम भाव फोर सी थ्री समान हमें लिखते परि फोर इंटू थ्री इंटू टू बाय थ्री इंटू टू इंटू वन। ओके तेल फोर सी थ्री कत हल फोर। ओके देखो फाइव सी टू की करल एखे नीचे दुई आतरा पाँच थे एक एक डिक्रीज करब और दुटो संख्या नेब तेल दुई आ मैंने पाँच थे एक कर डिक्रीज करो चार तेल एक दुटो संख्या हलो नीचे दुई थे एक एक कर डिक्रीज करब। फोर सी थ्री एक क्षेत्र में कि करलम देखो नीचे तीन आतरा चार थे एक डिक्रीज करब ए तीनटे संख्या लिखब जेहतु नीचे तीन आ चार थे एक डिक्रीज करो कत हलो प्रथम चार लिखल एक डिक्रीज करो तीन हलो तीन थे एक डिक्रीज करो दुई तेल एक दुई तीनटे संख्या लिखल और नीचे तीन देवा छिलो तीन थेके एक डिक्रीज करे करे आम्रा संख्यागुलो लिखब ताहले कि हलो तीन दुई एक। ओके ताहले एजे एई प्रसेस तुम्हारा देखले एटा किन्तु एकटा शर्ट ट्रिक्स ट्रिक आकारे तुम्हारा मने रखबे। ओके सब समय क्यालकुलेटर यूज करार प्रयोजन नहीं ट्रिकगुलो मने रखबे ताहले देखबे जे एजे कम्बिनेशनेर जे नोटेशन तार मानगुलो तुम्हारा खूब इजिली बेर करते पारबे। अर्थात आरेकटा सूत्र तुम्हारे मने रखते हबे जे एन सी आर समान एन सी एन माइनस आर एटा खूब इम्पोर्टेंट सूत्र। अर्थात देवा आछे जे फाइव सी थ्री तार भैल्यू कत तुम्हारा बेर करले ताहले फाइव इंटू फोर इंटू थ्री बाय थ्री इंटू टू इंटू वन ताहले कत हलो दस। तो ये फाइव सी थ्री भैल्यू दस आबार फाइव सी टू एटार भैल्यू किन्तु दस कारण फाइव सी टू समान आमरा लिखते पारी फाइव सी थ्री और फाइव सी थ्री कत हलो दस। ये सूत्रटा अप्लाई करे किन्तु आमरा बेर करलाम। ओके ताहले ये सूत्रगुलो मने रखबे आरो बेश किछु सूत्र कम्बिनेशनर बेश किछु सूत्र आमादेर काजे लागबे सेटा आमी आस्ते आस्ते बोले दिच्छी। ओके ताहले एबारे आमरा द्विपद सहग बा बाइनोमियल थियोरी निये आलोचना करब एवं आस्ते आस्ते एगिए जाब। तो द्विपद एखान थेके बुझते पारछो जे एखाने दुटी पद थाकबे अर्थात एकटी पद जदि ए हय एबं आरेकटी पद जदि बी हय तादेर समष्टि थाकबे तैना तहले एटा एकटा राशि एटा द्विपद राशि। ओके ताहले ए प्लस बी तार जे पावर वन समान आमरा लिखते पारि ए प्लस बी एटा एकटा द्विपद राशि। आबार आमरा नीचू क्लासे शिखेछि ए प्लस बी तार स्कोयर समान आमरा शिखेछि ए स्कोयर जोग टू ए बी जोग बी स्कोयर अर्थात ये द्विपद राशि के आमरा कि करछि एक्सपेंशन करछि विस्तृति आकारे भांगछि जेटा आमरा सूत्रेर आकारे नीचू क्लासे शिखेछि ए प्लस बी होल स्कोयर तोमरा भांगते पारबे ए प्लस बी तार होल क्यूब केओ तोमरा भांगते पारबे कि ए क्यूब जोग थ्री ए स्कोयर बी जोग थ्री ए बी स्कोयर जोग बी क्यूब ए प्लस बी होल टू दि पावर फोर के तुम्हारा एक्सप्रेशन एक्सपेंशन करते पारबे इन जेनारे रूले तुम्हारा जेटा जानो से भावे तुम्हारा एर एक्सपेंशन बा विस्तृति करते पारबे। किभावे करबे केउ बोलल जे ए प्लस बी तार होल स्कोयर इंटू ए प्लस बी तार होल स्कोयर एटाके सूत्र भेंगे तारपरे नर्माली गुण कर ले ए प्लस बी होल टू दि पावर फोर एक्सपेंशन तुम्हारा करते पारबे। एखन एई पावरगुलो देखो वन टू थ्री फोर बाड़छे एटा जदि बाड़ते बाड़ते एरकम हय फाइव सिक्स सेवेन एट नाइन टेन एंड सो ऑन जदि पावर आस्ते आस्ते बाड़ते थाके तखन ओई द्विपद राशिर एक्सपेंशन आमरा किभाबे करब विस्तृति आमरा किभाबे करब सेटा तो बेश कष्टसाध्य आमादेर काछे कष्टकर ब्यापार तै ना। देखा गेल जे विस्तृति एरकम देवा आछे चार पाँच छय सात आठ एंड सो ऑन अर्थात ए प्लस बी होल टू दि पावर एन ये एक द्विपद राशि ए प्लस बी होल टू दि पावर एन द्विपद राशि एक्सपेंशन करते बोलो विस्तृति आकारे लिखते बोलो तक तुम्हारा क्यों कर एनर मान पाँच छय सात आठ नय दस कुड़ी त्रिश पंचाश एकश होते पारे तक तो तुम्हारा ये तुम्हारा भांगते पर नर्माली ए प्लस बी इंटू ए प्लस बी इंटू ए प्लस बी डट डट एन टे प्लस बी ये तुम्हारा गुण करते पर अर्थात एनर मान जो बड़ो तक वो द्विपद राशिटी एक्सपेंशन कर
সে এক্সপেনশন করার জন্য বিস্তৃতি করার জন্য দ্বিপদ উপপাদ্যের প্রয়োজন, বাইনোমিয়াল থিওরির প্রয়োজন। এবং এই দ্বিপদ থিওরির সাহায্যে আমরা খুব সহজেই এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন অর্থাৎ এ প্লাস বি হোল টু দি পাওয়ার টেন, এ প্লাস বি হোল টু দি পাওয়ার এইট এর বিস্তৃতি কিন্তু আমরা খুব সোজাভাবে করতে পারবো। ওকে, এখন আমরা এই দ্বিপদ উপপাদ্যটি প্রতিষ্ঠা করব এবং তার বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন সূত্র এবং বিভিন্ন ডিডাকশন নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দ্বিপদ উপপাদ্যের স্টেটমেন্টটি জানব, অর্থাৎ যদি স্টেটমেন্টটা আগে প্রথমে জানব, স্টেটমেন্টটা কি বলেছে যে এন যদি যে কোনো ইন্টিজার হয়, পজিটিভ ইন্টিজার হয়, এন যে কোনো ধনাত্মক সংখ্যা হয়, ইন্টিজার হয়, পূর্ণ সংখ্যা হয়, তখন এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন সমান আমরা লিখতে পারি। দ্বিপদ উপপাদ্যের স্টেটমেন্টটা লিখছি, এটা খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের কিন্তু মনে রাখতে হবে, এবং এই স্টেটমেন্ট থেকেই আমরা সমস্ত প্রবলেম সলভ করব। স্টেটমেন্টটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। তাহলে এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন সমান, স্টেটমেন্টে বলা আছে কি যে এন সি জিরো এ টু দি পাওয়ার এন ইন্টু বি টু দি পাওয়ার জিরো, ওকে, যোগ এন সি ওয়ান ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ইন্টু বি টু দি পাওয়ার ওয়ান, যোগ এন সি টু ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু বি স্কোয়ার, যোগ ডট ডট যোগ এন সি আর ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস আর ইন্টু বি টু দি পাওয়ার আর, যোগ ডট ডট যোগ এন সি এন ইন্টু এ টু দি পাওয়ার জিরো ইন্টু বি টু দি পাওয়ার এন। এটা হলো বাইনোমিয়াল থিওরি বা দ্বিপদ সহগের স্টেটমেন্ট, অর্থাৎ দুটি পদের সমষ্টি আছে এবং তার যে এক্সপোনেন্ট বা পাওয়ার এ প্লাস বি হোল টু দি পাওয়ার কি কত আছে, এন আছে, তখন এই দ্বিপদ যে রাশিটা তার এক্সপেনশন কী হবে, এটা তার বিস্তৃতি, এটা এই বিস্তৃতিটা তোমাদের মনে রাখতে হবে সূত্রের আকারে। ওকে, তাহলে কি বিস্তৃতিটা কি হলো, এন সি নট এ টু দি পাওয়ার এন ইন্টু বি টু দি পাওয়ার নট বা বি টু দি পাওয়ার জিরো, যোগ এন সি ওয়ান এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ইন্টু বি টু দি পাওয়ার ওয়ান, যোগ এন সি টু এ টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু বি স্কোয়ার। দেখো তাহলে কীভাবে লিখছি, একটু লক্ষ্য করো। তাহলে প্রথমে কী হলো, এন সি নট এন সি জিরো, ঠিক আছে, এবং এ টু দি পাওয়ার এন হলো, আর এই যে নিচে সির নিচে যেটা থাকছে সেটা বি এর পাওয়ার হবে। ওকে, তারপরে দেখো এন এর মান এক করে কমবে আর বি এর পাওয়ার এক করে বাড়বে, তাই না, যেখানে যেখানে জিরো আছে দেখো এক এক করে বাড়বে। তাহলে এখানে এন সি জিরো, পরে কী হলো এন সি ওয়ান, এন এর মান কি কমবে এক এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান, আর বি এর পাওয়ার এক করে বাড়বে, এখানে ওয়ান হলো, তারপর এখানে দুই হলো, এন এর থেকে দুই কমলো, বি এর পাওয়ার এক বাড়লো। দেখো এখানে এন সি আর এ টু দি পাওয়ার কী হলো, এন থেকে আর বাদ যাবে, তাহলে এখানে কী হলো, এন সি নট এ টু দি পাওয়ার এন মাইনাস কত হবে, অ্যাকচুয়ালি জিরো হবে, তাই না, এটা বাদ যাবে সবসময়। দেখো ওয়ান আছে, ওয়ান বাদ গেলো, টু এখানে দুই কমছে, আর এখানে আর কমছে, ওকে, এখানে এন, এখানে কী হলো, এটা হবে এন মাইনাস এন মানে জিরো, নিশ্চয় বোঝাতে পেরেছি। এবার আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দেখো প্রথম পদ, প্রথম পদে কী আছে, এখানে জিরো, এন সি জিরো, দ্বিতীয় পদে কী আছে, এখানে ওয়ান আছে, তৃতীয় পদে কী আছে, দুই আছে, তাহলে এখানে আর আছে, তার মানে এই পদটি কততম পদ হবে। দেখো জিরো থাকলে প্রথম পদ, ওয়ান থাকলে দ্বিতীয় পদ, তেমনি আর থাকলে কত হবে, আর প্লাস ওয়ানতম পদ হবে, তাই না, তাহলে এটা হলো আর প্লাস ওয়ান টার্ম। ওকে, একই রকমভাবে এটা কততম পদ হবে, এটা এন আছে তার মানে এন প্লাস ওয়ানতম পদ। বোঝা গেছে, তাহলে আমি আবার এটা রিপিট করছি, এ প্লাস বি হোল টু দি পাওয়ার এনের বিস্তৃতি হলো এন সি নট এ টু দি পাওয়ার এন ইন্টু বি টু দি পাওয়ার জিরো, যোগ এন সি ওয়ান এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ইন্টু বি, যোগ এন সি টু এ টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু বি স্কোয়ার, যোগ ডট ডট যোগ এন সি আর ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস আর ইন্টু বি টু দি পাওয়ার আর, যোগ ডট ডট এন সি এন ইন্টু এ টু দি পাওয়ার জিরো ইন্টু বি টু দি পাওয়ার এন। লক্ষ্য করো যে এন সি নট বা এন সি জিরো এন সি এন এটার ভ্যালু কিন্তু ওয়ান, আবার বি টু দি পাওয়ার জিরোর ভ্যালু এ টু দি পাওয়ার জিরোর ভ্যালু ওয়ান। সুতরাং আমরা যখন দ্বিপদ উপপাদ্যের বিস্তৃতি পড়ব, সূত্রটা মনে রাখবো, স্টেটমেন্টটা মনে রাখবো, তখন কিন্তু এগুলো বাদ দিয়ে মনে রাখবো। তাহলে কীভাবে মনে রাখবো, আমরা এটা লিখতে পারি এ টু দি পাওয়ার এন যোগ এন সি ওয়ান এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ইন্টু বি, যোগ এন সি টু এ টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু বি স্কোয়ার, যোগ ডট ডট যোগ এন সি আর ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস আর ইন্টু বি টু দি পাওয়ার আর, যোগ ডট ডট যোগ বি টু দি পাওয়ার এন। বোঝা গেল, তাহলে এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন এই বিস্তৃতিটি তোমাদের কিন্তু মনে রাখতে হবে, এই স্টেটমেন্টটি কিন্তু মনে রাখতে হবে। এখন
এই যে a plus b whole to the power n এর স্টেটমেন্টটা আমি দেখালাম, বিস্তৃতিটা আমি দেখালাম। তো এটা আমরা কিভাবে প্রমাণ করব? অ্যাকচুয়ালি এই প্রমাণটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তোমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু বোঝার জন্য তোমরা একবার প্রমাণ করতেই পারো, এটা কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। আরো ভালোভাবে দেখবে যে প্রত্যেকটা বইয়ে এই উপপাদ্যটি প্রমাণ করা আছে। তো আমি বেসিক্যালি কিভাবে প্রমাণ করতে হবে সেটা বলছি, আমি ডিটেলসে প্রমাণ করে দেখাচ্ছি না। তো এই সূত্রটি আমরা ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন বা গাণিতিক আরোহণ তত্ত্বের সাহায্যে প্রমাণ করব। তাহলে স্টেটমেন্টটিকে প্রথমে কি ধরে নেব, পিএন ধরে, বিবৃতিটি পিএন। তাহলে আমরা প্রথমে বিবৃতিটি পিএন ধরে নিব, ওকে। তারপরে আমরা নিয়ম অনুযায়ী আমরা কি করব, এন ইকাল টু ওয়ান পুট করব। তাহলে এন ইকাল টু ওয়ান পুট করলে কি পাবো, এ প্লাস বি হোল টু দি পাওয়ার ওয়ান সমান এ টু দি পাওয়ার ওয়ান যোগ এন এর জায়গায় কি বসবে, এন এর জায়গায় ওয়ান বসবে, তাহলে ওয়ান সি ওয়ান ইন্টু এ টু দি পাওয়ার জিরো ইন্টু বি। তাহলে কত হচ্ছে, এ প্লাস বি। তাহলে এন ইকাল এ প্লাস বি সমান এ প্লাস বি, অর্থাৎ এন ইকাল টু ওয়ানের জন্য বিবৃতিটি সত্য। এবার আমি কি করব, ধরে নিব যে এন ইকাল টু এম এর জন্য বিবৃতিটি সত্য, তাই না? তাহলে আমরা এখানে পি এম বের করব, তাহলে কি হবে, এ প্লাস বি হোল টু দি পাওয়ার এম সমান এখানে এন এর জায়গায় এম পুট করে দিবে, এবং লাস্টে কি দেখাবো, পি অফ এম প্লাস ওয়ান, অর্থাৎ এম প্লাস ওয়ানের জন্য বিবৃতিটি সত্য সেটা দেখাবো। তাহলে আমরা কি পাবো, নর্মালি এন এর জায়গায় এম প্লাস ওয়ান পুট করো, তাহলে এ প্লাস বি হোল টু দি পাওয়ার এম প্লাস ওয়ান, অর্থাৎ এটা লেখা যায় এ প্লাস বি হোল টু দি পাওয়ার এম ইন্টু এ প্লাস বি। তাহলে এ প্লাস বি হোল টু দি পাওয়ার এম এর মানটা তোমরা এখানে বসাবে, এই তো এখান থেকে এন এর জায়গায় এম বসাবে, তাহলে যেটা পাবে সেটা এখানে বসাবে, এবং তার সাথে এ প্লাস বি গুণ করবে, নর্মাল গুণ করবে, এর সাথে পুরো অংশটা গুণ করবে, প্লাস বি এর সাথে পুরো অংশটা গুণ করে দেখবে, ওকে। তো এখানে তোমরা কি কি পেতে পারো, এখানে কম্বিনেশনের একটা সূত্র কাজে লাগবে, অর্থাৎ কমন নিয়ে তোমরা কিছু ফর্ম পাবে, কি আকারে ফর্ম পাবে, এরকম ফর্ম পাবে কম্বিনেশনের, যে এন সি আর যোগ এন সি আর মাইনাস ওয়ান, এরকম সূত্র পাবে কমন নেওয়ার পরে। তাহলে এটাকে কম্বিনেশনের একটা সূত্র, তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, এন সি আর যোগ এন সি আর মাইনাস ওয়ান সমান আমরা লিখতে পারি যে এন প্লাস ওয়ান সি আর, বুঝতে পেরেছো? তো তাহলে এই সূত্রটা তোমরা মনে রাখবে, এবং এই সূত্রটা অ্যাপ্লাই করবে, করার পরে দেখবে যে বিবৃতিটি এম প্লাস ওয়ানের জন্য সত্য, ওকে ওকে। তাহলে এই থিওরিটা প্রমাণ করা জরুরি নয়, এটা পরীক্ষায় আসে না, কিন্তু কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমরা বাড়িতে কিন্তু থিওরিটা প্রমাণ করবে, ওকে। তাহলে এই যে এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন এর যে বিস্তৃতি বা এক্সপেনশন, সেখানে আমরা কী কী পাচ্ছি, এখানে এনসি নট আছে, এখানে এনসি এন আছে, তাহলে আমরা এখানে কী কী পাচ্ছি দেখো, এনসি নট পাচ্ছি, আর কী পাচ্ছি, এনসি ওয়ান আর এনসি টু ডট ডট, আর কী পেলাম, এনসি আর ডট ডট, ওখানে এনসি এন আছে। তাহলে এই এনসি নট, এনসি ওয়ান, এনসি টু, এনসি আর ডট ডট, এনসি এন, এগুলোকে আমরা কী বলবো, এগুলোকে বলবো আমরা বাইনোমিয়াল কোফিসিয়েন্ট বা দ্বিপদ সহগ, কী বলবো আমরা, দ্বিপদ সহগ বা বাইনোমিয়াল কোফিসিয়েন্ট। তো এখন আমরা এই সূত্র থেকে আমরা বিভিন্ন রকম সূত্র প্রতিষ্ঠা করে দেখাবো, এবং বেশ কিছু ডিডাকশন, বেশ কিছু ইম্পর্টেন্ট সূত্র আমরা প্রতিষ্ঠা করব, ওকে। তাহলে প্রথম যে সূত্রটি প্রতিষ্ঠা করব কি, এখন এ এবং বি দিয়ে আমরা স্টেটমেন্টটা লিখেছি, বিস্তৃতি করেছি, কিন্তু এ বি এর জায়গায় তো বিভিন্ন রকম মান থাকতে পারে, তাই না? তাহলে ধরো এর জায়গায় এক্স দেওয়া আছে এবং বির জায়গায় ওয়াই দেওয়া আছে, তখন আমরা কি করব, তাহলে আমরা এই স্টেটমেন্টে বা এই সূত্রে এর জায়গায় এক্স এবং বির জায়গায় ওয়াই পুট করে দেব। তাহলে এর জায়গায় এক্স বসালে কি হচ্ছে, এক্স প্লাস ওয়াই হোল টু দি পাওয়ার এন সমান আমরা কি করব, দেখো স্টেটমেন্টে এর জায়গায় এক্স বসাবো, বি এর জায়গায় কি বসাবো, ওয়াই বসাবো, তাহলে বসাও, তাহলে কত হচ্ছে, এক্স টু দি পাওয়ার এন যোগ এন সি ওয়ান, এক্স টু দি পাওয়ার কত হবে, এন মাইনাস ওয়ান ইন্টু ওয়াই যোগ এন সি টু, এক্স টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু ওয়াই স্কোয়ার যোগ ডট ডট যোগ এন সি আর ইন্টু এক্স টু দি পাওয়ার এন মাইনাস আর ইন্টু ওয়াই টু দি পাওয়ার আর যোগ ডট ডট যোগ বি টু দি পাওয়ার এন, সরি এটা বি হবে না, ওয়াই হবে, কারণ বি এর জায়গায় আমরা ওয়াই পুট করেছি। তাহলে কোনো প্রবলেমে যাই দেওয়া থাকুক না কেন, দ্বিপদ আকারে যাই দেওয়া থাকুক না কেন, প্রথমে যেটা থাকবে সেটাকে এ ধরবে, দ্বিতীয় যেটা থাকবে সেটাকে বি ধরবে, এবং এ ও বি এর জায়গায় মানগুলো বসিয়ে দিবে। তাহলে তোমাদের কিন্তু এই স্টেটমেন্টটা মনে রাখা জরুরি, তবে গা প্রবলেমটি সলভ করতে পারবে। এখন ধরো দুই নম্বর, দেখা গেলো এর জায়গায় এক্স আছে এবং বির জায়গায় ধরো মাইনাস ওয়াই আছে, তাহলে আমরা নতুন যে এক্সপেনশন পাবো, নতুন যে বিস্তৃতি পাবো, নতুন যে রাশিটি পাবো, সেই রাশির বিস্তৃতিটি কী হবে সেটা দেখে নিই। তাহলে এর জায়গায় এক্স বসাও এবং বি এর জায়গায় মাইনাস ওয়াই বসাও, তাহলে এক্স মাইনাস ওয়াই হোল টু দি পাওয়ার এন কী হবে দেখো, আমি এখানে এর জায়গায় এক্স বসাবো, বি এর জায়গায় মাইনাস ওয়াই বসাবো, আর কিচ্ছু না, জাস্ট আমি বসিয়ে দেখি কী ফর্ম আসছে। তাহলে এটা কথা হবে এক্স টু দি পাওয়ার এন
जोग एन सी वन इंटू एक्स टू दि पावर एन माइनस वन इंटू माइनस वाई जोग एन सी टू इंटू एक्स टू दि पावर एन माइनस टू इंटू माइनस वाई तार स्क्वायर जो डट डट जोग एन सी आर इंटू एक्स टू दि पावर एन माइनस आर इंटू माइनस वाई टू दि पावर आर जोग डट डट जोग माइनस वाई टू दि पावर एन। देखो हमें जस्ट मानटा पुट कर लगे सिम्प्लीफाई करब तै तो देखी कि है तो समय लिखते परि एक्स टू दि पावर एन जोग एन सी वन इंटू एक्स टू दि पावर एन माइनस वन एखे कत आ माइनस वाई तेल माइनस प्लस गुण हो गए कत हे माइनस तो कत हलो वाई प्लस एन सी टू एक्स टू दि पावर एन माइनस टू इंटू माइनस वाई होल स्कोयर आज प्लस वाई स्कोयर है प्लस डट डट एब देखो ये कि आ एन सी आर इंटू एक्स टू दि पावर एन माइनस आर एक्चुअली माइनस वाई एक्चुअली माइनस वाई होल टू दि पावर आर समान लेखा जाए माइनस वन इंटू वाई होल टू दि पावर आर समान माइनस वन होल टू दि पावर आर इंटू वाई टू दि पावर आर लेखा जाए तो माइनस वाई टू दि पावर आर के लिखी माइनस वन टू दि पावर आर इंटू वाई टू दि पावर आर निश्चय बोझाते पे प्लस डट डट एटा कत माइनस वाई समान लिखते परि माइनस वन टू दि पावर एन इंटू वाई टू दि पावर एन। ओके ताहले ए एर मान जखन एक्स एवं बी एर मान जखन माइनस वाई तखन जे आमरा द्विपद राशिटी पेलाम कि पेलाम एक्स माइनस वाई होल टू दि पावर एन एई जे राशिटी पेलाम तार विस्तृति आमरा कि पेलाम तार एक्सपेंशन आमरा कि पेलाम सेटा सूत्र कि पेलाम एक्स टू दि पावर एन माइनस एन सी वन एक्स टू दि पावर एन माइनस वन इंटू वाई जोग एन सी टू एक्स टू दि पावर एन माइनस टू इंटू वाई स्क्वायर जोग डट डट माइनस वन होल टू दि पावर आर इंटू एन सी आर इंटू एक्स टू दि पावर एन माइनस आर इंटू वाई टू दि पावर आर प्लस डट डट प्लस माइनस वन होल टू दि पावर एन इंटू वाई टू दि पावर एन। तेल लक्ष्य करो जख दूटी पदे हमें वियोग करी तरह एक्सपेंशन बेर करियोग फल अंतरफल तक साइन कैमन हे देखो प्लस माइनस ये क्यों चलते थक ओके और एखान साइन का कि है ये क्योंकि एनर उपरे डिपेंड कर एन जदि जुग्म है तेल पजिटिव सैन आस जदि अजुग्म नेगेटिव सैन आस। ओके सेटा निये चिंता करते हबे ना तो देखो एखाने प्लस होच्छे कारण माइनस वाई टू दि पावर जिरो तार भैल्यू वन ताई तो एबार परे जे टर्म बा पद सेई पदे कि आछे देखो माइनस वन टू दि पावर वन आछे एखाने ताई तो ताहले माइनस वन टू दि पावर वन कत हय माइनस वन तारपर देखो माइनस वन टू दि पावर दुई आछे स्कोयर जुग्म संख्या ताई पजिटिव होच्छे सुतरां कि होच्छे प्लस माइनस आकारे आमरा सूत्रटी पाबो हमें क्योंकि मना रखब अर्थात ए प्लस बी होल टू दि पावर एनर सूत्र जा मना रखे जख एखे माइनस है तक कि प्लस माइनस और ये क्योंकि माइनस वन टू दि पावर आर और लास्ट है माइनस वन टू दि पावर एन। निश्चय बोझाते पे एगुलो बाड़ी भलोक प्रैक्टिस कर। अच्छा एबारे तीन नम्बर धरो एर जगह देवा वन एवं बर जगह देवा माइनस एक्स तक द्विपद राशिटी की है तक द्विपद राशिटी वन माइनस एक्स होल टू दि पावर एन तैना तो हमें ये द्विपद राशिर एनतम घातर विस्तृति निर्णय करब ठीक ओ स्टेटमेंट अनुजाई सूत्र सूत्रे एर जगह वन बसा एवं बी एर जगह कि बसा माइनस एक्स पुट करब देखी कि पाई एखे कि करब एर जगह वन बसा एवं बर जगह माइनस एक्स पुट करब पेलम वन माइनस एक्स होल टू दि पावर एन तेल एखे कथा वन এটা যেহেতু মাইনাস আছে তাহলে সাইনটা কেমন হবে প্লাস মাইনাস যাবে তাই না প্লাস তারপরে মাইনাস এন সি ওয়ান এক্স তারপরে প্লাস মাইনাস প্লাস এন সি টু এক্স স্কোয়ার প্লাস ডট ডট তারপরে টার্মটা কথা হবে মাইনাস ওয়ান টু দি পাওয়ার আর এন সি আর ইন্টু এক্স টু দি পাওয়ার এন মাইনাস আর প্লাস ডট ডট যোগ মাইনাস ওয়ান টু দি পাওয়ার এন ইন্টু এক্স টু দি পাওয়ার এন। ওকে এবারে আমরা এর জায়গায় ওয়ান বসাবো বির জায়গায় এক্স পুট করবো তাহলে ওয়ান রাশিটি কি পাচ্ছি ওয়ান প্লাস এক্স এবং তার এক্সপোনেন্ট কত এন অর্থাৎ ওয়ান প্লাস এক্স হোল টু দি পাওয়ার এন তার বিস্তৃতিটি কি হবে ওয়ান প্লাস আছে মানে সবগুলো প্লাস হবে ওয়ান প্লাস এন সি ওয়ান এক্স যোগ এন সি টু এক্স স্কোয়ার যোগ ডট ডট যোগ এন সি আর ইন্টু এক্স টু দি পাওয়ার এন মাইনাস আর যোগ ডট ডট যোগ এক্স টু দি পাওয়ার এন। ওকে এখন তোমরা লাস্ট যে দুটো সূত্র দেখতে পাচ্ছ যে ওয়ান মাইনাস এক্স হোল টু দি পাওয়ার এন ওয়ান প্লাস এক্স হোল টু দি পাওয়ার এন এই দুটো সূত্র থেকে আমরা বেশ কিছু রেজাল্ট পাবো ডিডাকশন পাবো। ওকে তাহলে রেজাল্টগুলো আমরা বের করে দেখাই তো আমরা এই সূত্রে আমরা পুট এই সূত্রে এক্স ইকুয়াল টু ওয়ান আমরা বসাবো
তাহলে কত হচ্ছে 1 প্লাস 1 তাহলে কত হলো 2 টু দি পাওয়ার n সমান 1 প্লাস 1 প্লাস কত হবে x এর জায়গায় 1 তার মানে শুধু দ্বিপদ সহগগুলো থাকবে তাহলে কি হচ্ছে nc1 যোগ nc2 যোগ ডট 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 যোগ ncr যোগ ডট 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 যোগ এটা কত হবে ncn x এর মাথায় 1 x এর জায়গায় 1 বসালে 1 টু দি পাওয়ার n 1 হয় এবং এর সহগ দ ncn তার ভ্যালু 1 বলে আমি লিখিনি তো এবারে 1 টাকে যদি এদিকে নিয়ে আসো তাহলে কি পাবো আমরা 2 টু দি পাওয়ার n বিয়োগ 1 সমান nc1 যোগ nc2 যোগ ডট ডট যোগ ncn অর্থাৎ কোন একটা দ্বিপদ রাশির বিস্তৃতির দ্বিপদ সহগগুলোর সমষ্টি কত পেলাম 2 টু দি পাওয়ার n বিয়োগ 1 এটা কিন্তু মাথায় রাখবে এটা একটা ডিডাকশন এটা একটা রেজাল্ট তাই না তাহলে এই ডিডাকশনটা তোমরা মনে রাখবে যে কোন একটা দ্বিপদ রাশির বিস্তৃতির সহগগুলোর সমষ্টি কি 2 টু দি পাওয়ার n বিয়োগ 1 ওকে এবারে এই যে এই সূত্রটা আমরা জানলাম এই সূত্র আমরা x এর জায়গায় কি বসাবো এই সূত্রটা আমরা x এর জায়গায় 1 পুট করব তাহলে কি পাবো 1 বিয়োগ 1 মানে 0 সমান 1 বিয়োগ nc1 এগুলো x এর জায়গায় 1 বসালে শুধু দ্বিপদ সহগগুলো থাকবে আচ্ছা যোগ nc2 যোগ ডট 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 যোগ কত হলো মাইনাস 1 টু দি পাওয়ার n ইনটু x টু দি পাওয়ার n ওকে এবার লক্ষ্য করো এবার লক্ষ্য করো এখানে যদি মাইনাস কমন নিয়ে নিই তাহলে কি হবে nc1 বিয়োগ nc2 ঠিক আছে বা আমি নর্মালি এদিকে নিয়ে চলে আসছি তাহলে কি পাচ্ছি nc1 এটা প্লাস আছে এদিকে আসলে কত হবে মাইনাস nc2 তারপরে প্লাস মাইনাস প্লাস হবে ডট ডট কত হবে প্লাস nc মাইনাস সরি মাইনাস 1 হোল টু দি পাওয়ার আর nc আর প্লাস ডট ডট প্লাস মাইনাস 1 টু দি পাওয়ার n ইন্টু nc n সমান কত পেলাম 1 ওকে তাহলে প্লাস মাইনাস ভাবে চলতে থাকবে এবং তখন সহগগুলোর সমষ্টি কত হবে 1 আর দ্বিপদ সহগগুলো সমষ্টি সবগুলোর যোগফল কত হবে 2 টু দি পাওয়ার n বিয়োগ 1 আর একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস করে যে মানটা পাবো আমরা সমাধান করলে সেই মানটা কত হবে 1 তাই না তাহলে এই রেজাল্টগুলো কিন্তু তোমরা মনে রাখবে এবারে দেখো যে কোন একটা বিস্তৃতি দেওয়া হলো এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন তো বললো যে এই বিস্তৃতির এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন এই রাশির যে বিস্তৃতি আমরা পাবো তার পদ সংখ্যা কত হবে অর্থাৎ এর বিস্তৃতির পদ সংখ্যা কত হবে তো এর বিস্তৃতির পদ সংখ্যা সবসময় এক বেশি হবে কারণ এ প্লাস বি তার হোল স্কোয়ার তার যদি বিস্তৃতি করো বা এক্সপেনশন করো কী পাই আমরা এ স্কোয়ার যোগ টু এ বি যোগ বি স্কোয়ার তাহলে এখানে দুই আছে আর এখানে কটা পদ পেলে একটা দুটো তিনটে তাহলে টোটাল পদ সংখ্যা কত হলো টু যোগ ওয়ান তেমনি কোনো বিস্তৃতির পাওয়ার অর্থাৎ এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন যদি থাকে তার যখন এক্সপ্রেশন করব বিস্তৃতি করব তখন সেই বিস্তৃতির পদ সংখ্যা কত হবে এন প্লাস ওয়ান অর্থাৎ একটা পদ বেশি হবে ওকে তাহলে পরীক্ষা দিতে পারে যে বলা হলো টু এক্স মাইনাস থ্রি ওয়াই হোল টু দি পাওয়ার টেন এই বিস্তৃতির পদ সংখ্যা কত হবে তাহলে পদ সংখ্যা হবে টেন যোগ এক সমান এগারো নিশ্চয় বোঝা গেছে তাহলে এ প্লাস বি হোল টু দি পাওয়ার এন এর বিস্তৃতি কি হলো এ টু দি পাওয়ার এন যোগ এন সি ওয়ান এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান ইন্টু বি যোগ এন সি টু ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস টু ইন্টু বি স্কোয়ার যোগ এন সি আর ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস আর ইন্টু বি টু দি পাওয়ার আর যোগ বি টু দি পাওয়ার এন তো এই বিস্তৃতিকে আমরা সামেশন আকারেও লিখতে পারি তাই না এটাকে ছোট করেও লিখতে পারি তো সিগমা তো তোমরা জানো যে ক্যাপিটাল সিগমা সেটা সামেশন বলা হয় তো ক্যাপিটাল সিগমা আর সামেশন অফ তো আমি এটা কি লিখতে পারি কে ইকুয়াল টু জিরো টু এন ওকে তাহলে এটা আমরা কী লিখছি যে এন সি কে ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস কে ইন্টু বি টু দি পাওয়ার কে দেখো কের মান জিরো বসাও তাহলে কত পাবে এই প্রথম পদটা পাবে কের মান ওয়ান বসাও দ্বিতীয় পদ পাবে কের মান দুই বসাও তৃতীয় পদ পাবে এভাবে চলতে থাকবে এবং লাস্টে কের মান এন বসালে তোমরা লাস্টের টার্মটা পাবে এবং প্রত্যেকটা পদের যেহেতু সামেশন এটার অর্থ হলো সমষ্টি বা যোগ প্রত্যেকটা পদকে যোগ করে দেবে তাহলে এই টার্মটা পেয়ে যাবে ওকে তাহলে কোনো প্রবলেমে যদি এই আকার দেওয়া থাকে তোমরা কিন্তু ভয় পাবে না ওটা হলো একটা বিস্তৃতি তাই না বিস্তৃতিকে ছোট আকারে হয়তো এক্সাম্পলে তুলে দিবে পরীক্ষার খাতায় তুলে দিবে এবার আমরা এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এই প্রবলেমগুলো সলভ করব আমরা এ প্লাস টু বি হোল টু দি পাওয়ার সিক্স একটা বিস্তৃতি দেওয়া আছে হ্যাঁ তো এটাকে আমরা এক্সপেনশন করবো এটাকে এক্সপেনশন করবো এটাকে এক্সপেনশন করব তো কীভাবে করব আমরা যে সূত্র জেনেছি সেই সূত্রে অ্যাপ্লাই করব তাহলে এটাকে এ এটাকে কি বি ধরো তাই না এ প্লাস বি
होल टू दि पावर एन सूत्र अप्लाई करते हैं ताहले एटाके धरो ए एटाके धरो बी और एटा हच्छे एन कत सिक्स एन हलो सिक्स मानटा बसिए दाओ ताहले सूत्र कि ए टू दि पावर एन ताहले सूत्रटा हलो ए टू दि पावर एन ए टू दि पावर सिक्स जो एखाने प्लस आछे माने सबगुलोई प्लस साइन आबे प्लस एन सी ओन सूत्रटा कि छिलो एन सी ओन एन कत सिक्स ताहले सिक्स सी ओन इंटू ए टू दि पावर एन माइनस वन अर्थात सिक्स वियोग एक एन माइनस वन सिक्स वियोग एक माने पाँच जोग बी टू दि पावर बी कत एखाने टू बी बी टू दि पावर वन जोग जोग कत हबे सिक्स सी टू इंटू ए टू दि पावर एन माइनस टू हबे माने एटा बाद जाबे सब समय ताहले एन कत छय छय थेके दुई बृद्धि हलो चार वियोग करले ताहले टू बी होल टू दि पावर टू जोग सिक्स सी थ्री इंटू ए टू दि पावर सिक्स वियोग थ्री माने कत थ्री इंटू बी टू दि टू बी टू दि पावर कत हबे एटाय हबे তাই না তারপরে কথা হবে সিক্স সি ফোর ইন্টু এ টু দি পাওয়ার টু মানে এন মাইনাস ফোর দুই হয় এবং বি এর মাথায় এইটা হবে তাহলে বি কত টু বি হোল টু দি পাওয়ার ফোর যোগ সিক্স সি ফাইভ ইন্টু এ টু দি পাওয়ার কত হবে এটা এন সি আর অর্থাৎ এন মাইনাস আর তাহলে এন থেকে পাঁচ বাদ যাবে ওয়ান ইন্টু টু বি টু দি পাওয়ার ফাইভ যোগ টু বি হোল টু দি পাওয়ার সিক্স ওকে এইভাবে আমরা ভেঙে নেব তো এটাকে আমরা সিম্পলিফাই করবো এ টু দি পাওয়ার সিক্স প্লাস সিক্স ওয়ান মানে কত সিক্স তাহলে সিক্স ইন্টু টু মানে কত বারো এ টু দি পাওয়ার ফাইভ ইন্টু বি যোগ সিক্সটি টু মানে কত সিক্সটি টু মানে কত সিক্স ইন সিক্সটি টু মানে পনেরো কারণ তোমরা তো জানো যে সিক্সটি টু সমান ছয় ইন্টু পাঁচ বাই টু ইন্টু ওয়ান কত পনেরো তাহলে পনেরো ইন্টু টু স্কোয়ার মানে চার তাহলে ষাট ষাট বা সিক্সটি এ টু দি পাওয়ার ফোর ইন্টু বি স্কোয়ার যোগ সিক্সটি থ্রি কত হবে তাহলে সিক্স সিক্স কত হবে সিক্স ইন্টু ফাইভ ইন্টু ফোর বাই থ্রি ইন্টু টু ইন্টু ওয়ান মানে কুড়ি তাহলে কুড়ি ইন্টু টু কিউব মানে আট তাহলে আট মানে ষোলো মানে একশো ষাট এ কিউব বি কিউব যোগ সিক্সটি ফোর কত সিক্সটি ফোরও যা সিক্সটি টু তাই তাহলে সিক্সটি টু কত এসেছিল পনেরো তাই না তাহলে সিক্সটি ফোরের মানে পনেরো পনেরো ইন্টু টু টু দি পার ফোর তাহলে পনেরো ইন্টু ষোলো কত হয় পনেরো ইন্টু ষোলো তাহলে কত দুশো চল্লিশ তাহলে কথা হবে এখানে দুশো চল্লিশ এ স্কোয়ার বি টু দি পাওয়ার ফোর যোগ সিক্সটি ফাইভ মানে সিক্সটি ওয়ান কারণ ওই সূত্রটা আমরা কাজে লাগাচ্ছি এনসিআর সমান এনসি এন মাইনাস আর তাহলে সিক্সটি ফাইভ মানে সিক্সটি ওয়ান অর্থাৎ সিক্স আর টু টু দি পাওয়ার ফাইভ মানে বত্রিশ বত্রিশ ইন্টু ছয় তাহলে বত্রিশ ইন্টু ছয় কথা হবে ছয় দোকানে বারো তিন ষাটের উনিশ একশো বিরানব্বই তাহলে একশো বিরানব্বই এ ইন্টু বি টু দি পাওয়ার ফাইভ যোগ টু টু দি পাওয়ার সিক্স তাহলে টু দি পাওয়ার ফাইভ বত্রিশ মানে চৌষট্টি অর্থাৎ চৌষট্টি বি টু দি পাওয়ার সিক্স ওকে তাহলে আমরা এই সমস্ত বিস্তৃতিগুলো এইভাবে আমরা সলভ করব ওকে এবারে নেক্সট প্রবলেম দেখো এ মাইনাস থ্রি বাই বি হোল টু দি পাওয়ার সেভেন কীভাবে করবো তাহলে এখানে এ দেওয়া আছে এ এই দেওয়া আছে বি কত দেওয়া আছে থ্রি বাই বি আর এন কত দেওয়া আছে সেভেন আমরা মানটা পুট করে দেবো আর কিচ্ছু করবো না তাহলে সূত্র কি যে এ টু দি পাওয়ার এন এ টু দি পাওয়ার সেভেন যেহেতু মাইনাস আছে তাহলে সাইনটা খাবে প্লাস মাইনাস করে এগোতে থাকবে তাই তো প্লাস মাইনাস করে এগোতে থাকবে নিশ্চয় বোঝা গেছে তাহলে এ টু দি পাওয়ার সেভেন তারপরে কত হবে প্লাস মাইনাস অর্থাৎ সেভেন সি ওয়ান তাই তো সেভেন সি ওয়ান ইন্টু এ এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান অর্থাৎ সাত বিয়োগ এক কত হবে সিক্স ইন্টু থ্রি বাই বি হোল টু দি পাওয়ার ওয়ান কারণ এইটাই তো পাওয়ার আকারে লেখা যায় লিখতে হয় তাই তো সূত্র তো তাই আছে যোগ প্লাস মাইনাস প্লাস সেভেন সি টু এক এক করে সি এর যে নিচে যেটা থাকবে এক এক করে বাড়বে আর এর পাওয়ার কমবে এবং বির পাওয়ার বাড়বে বোঝা গেল তাহলে সেভেন সি টু ইন্টু এ টু দি পাওয়ার কত হবে সাত বিয়োগ এটা বাদ যাবে দুই মানে কত পাঁচ ইন্টু থ্রি বাই বি হোল টু দি পাওয়ার কত দুই আচ্ছা তারপরে কথা হবে সেভেন সি থ্রি ইন্টু সরি প্লাস মাইনাস প্লাস তাহলে এখানে কথা হবে মাইনাস সেভেন সি থ্রি ইন্টু এ টু দি পাওয়ার ফোর ইন্টু থ্রি বাই বি হোল টু দি পাওয়ার থ্রি ওকে তারপরে কথা হবে যোগ সেভেন সি ফোর ইন্টু এ টু দি পাওয়ার থ্রি সাত বিয়োগ চার থ্রি হয় ইন্টু থ্রি বাই বি হোল টু দি পাওয়ার ফোর বিয়োগ সেভেন সি ফাইভ ইন্টু এ টু দি পাওয়ার সাত বিয়োগ পাঁচ দুই অর্থাৎ থ্রি বাই বি হোল টু দি পাওয়ার পাঁচ যোগ সেভেন সি সিক্স ইন্টু এ টু দি পাওয়ার ওয়ান ইন্টু থ্রি বাই বি হোল টু দি পাওয়ার সিক্স যোগ সরি মাইনাস মাইনাস থ্রি বাই বি হোল টু দি পাওয়ার সেভেন
কিছু না, জাস্ট স্টেটমেন্টটা মনে রাখবে, থিওরিটা মনে রাখবে, তাহলে দেখবে প্রত্যেকটা প্রবলেম তোমরা সলভ করতে পারবে, এক্সপেনশন করতে পারবে, বিস্তৃতি করতে পারবে, ঠিক আছে। তো এটাকে আমরা যদি সিম্পলিফাই করি তাহলে কত হচ্ছে, প্রথমে এ টু দি পাওয়ার সেভেন বিয়োগ সেভেন সি ওয়ান মানে সেভেন ইন্টু টেন মানে একুশ ইন্টু এ টু দি পাওয়ার সিক্স বাই বি, তাহলে এবারে সেভেন সি টু মানে কত, সেভেন ইন্টু সিক্স বাই টু ইন্টু ওয়ান মানে একুশ ইন্টু নয়, তাহলে নয় দুগুণ আঠেরো একশো উননব্বই ইন্টু এ টু দি পাওয়ার ফাইভ বাই বি স্কোয়ার বিয়োগ সেভেন সি থ্রি মানে কত, সেভেন ইন্টু সিক্স ইন্টু ফাইভ বাই তিন ইন্টু টুই মানে পঁয়ত্রিশ ইন্টু নয়, তাহলে পঁয়ত্রিশ ইন্টু নয় পাঁচ নয় পঁয়ত্রিশের পাঁচ আছে চার, তিন নয় সাতাশ আর চার একত্রিশ মানে তিনশো পনেরো ইন্টু এ টু দি পাওয়ার ফোর বাই বি কিউ, এইভাবে তোমরা ক্যালকুলেশনটা করে নিবে, নিশ্চয় বুঝতে পেরেছ। ওকে, তো তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো, তোমরা বাড়িতে ট্রাই করবে, এটাকে এ ধরবে, এটা এ ধরবে, এটা বি ধরবে, এটা হচ্ছে এন, জাস্ট মানগুলো বসিয়ে দিবে এবং কম্বিনেশনের যে সূত্র সেগুলো তোমরা অ্যাপ্লাই করবে, গুণ করবে, দেখবে হয়ে যাবে। আগে কনসেপ্ট ক্লিয়ার করো, নেক্সট যে ভিডিও দেবো সেটা খুব ইজি হবে, মধ্যপদ নির্ণয় করা, তারপরে জেনারেল টার্ম নির্ণয় করা, দশম পদ নির্ণয় করা, তাই না? তো এগুলো আমি আগামীতে ডিটেলসে বলবো, আরও বেশ কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আমি আলোচনা করছি। নেক্সট প্রবলেম দেখো যে নাইনটি নাইন টু দি পাওয়ার ফোর হান্ড্রেড ওয়ান থাউজেন্ড ওয়ান হোল টু দি পাওয়ার সিক্স, এদের এক্সপেনশন কীভাবে করবো, এদের বিস্তৃতি কীভাবে করবো। তো যখন এই একশোর আশেপাশে থাকবে, এক হাজারের আশেপাশে থাকবে, তখন আমরা খুব ইজিলি এর বিস্তৃতি করতে পারবো, তাই না? দ্বিপদ উপপাদ্য প্রয়োগ করে আমি এর এক্সপেনশন বা বিস্তৃতি করতে পারবো। তাহলে অ্যাকচুয়ালি নিরানব্বই মানে লেখা যায় একশো বিয়োগ ওয়ান হোল টু দি পাওয়ার ফোর। ওকে, তাহলে দেখো এই ফর্মে কিন্তু চলে এলো, তাহলে এ সমান কত একশো, বি সমান কত ওয়ান, এন সমান কত চার, তাহলে ওই ফর্মুলায় এর জায়গায় একশো বসাবে, বি এর জায়গায় ওয়ান বসাবে, এনের জায়গায় চার বসাবে, তাহলে সলভ করতে পারবে। ওকে, তো আমি সলভ করে দেখাচ্ছি। তাহলে একশো বিয়োগ ওয়ান হোল টু দি পাওয়ার ফোর সূত্রটা কি দেখো, এ টু দি পাওয়ার এন অর্থাৎ একশো টু দি পাওয়ার ফোর, তারপরে কী হবে, যেহেতু মাইনাস আছে সাইনটা কী হবে মাইনাস, তাই না? মাইনাস এন সি ওয়ান, এন কত চার, ফোর সি ওয়ান ইন্টু এ টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান অর্থাৎ একশো টু দি পাওয়ার এন মাইনাস ওয়ান মানে চার বিয়োগ এক মানে তিন ইন্টু ওয়ান, ওয়ানের মাথায় যা থাকুক না কেন ওয়ানই হবে, প্লাস মাইনাস প্লাস ফোর সি টু অর্থাৎ এন সি টু ইন্টু একশো টু দি পাওয়ার এ টু দি পাওয়ার কত এন মাইনাস টু, তাহলে এন ছিল চার, দুই এন থেকে চার থেকে দুই বার যাবে দুই ইন্টু ওয়ান টু দি পাওয়ার দুই মানে ওয়ান, এক স্কোয়ার ওয়ানই হয়, তারপরে মাইনাস ফোর সি থ্রি ইন্টু কত হবে একশো টু দি পাওয়ার ফোর বিয়োগ ওয়ান মানে থ্রি ইন্টু ওয়ান, লাস্টটা কত হবে ফোর সি ফোর ইন্টু ওয়ান। ওকে, তাহলে এটা কত হবে, একের পরে কটা শূন্য হবে দেখো, একের পরে কটা শূন্য হবে আটটা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, এবার এটা কত হবে, মাইনাস ফোর সি ওয়ান মানে মাইনাস ফোর ইন্টু একের পরে কটা শূন্য হবে ছটা, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা যোগ ফোর সি টু মানে কত, ফোর সি টু মানে ফোর ইন্টু থ্রি বাই টু মানে ফোর ইন্টু থ্রি মানে ছয়, তাহলে ছয় ইন্টু একের পরে কত কটা শূন্য হবে চারটে, এক দুই তিন চার বিয়োগ ফোর সি থ্রি মানে ফোর সি ওয়ান অর্থাৎ ফোর ইন্টু একশো যোগ ওয়ান। ওকে, এবার তোমরা বাড়িতে ক্যালকুলেশন করে নেবে, তাহলে এই টাইপের প্রবলেম থাকলে তোমরা এইভাবে এক্সপেনশন বা বিস্তৃতি করতে পারো। তো এবারে নেক্সট যে প্রবলেমটা দেওয়া আছে, থ্রি টু দি পাওয়ার টু এন, থ্রি টু দি পাওয়ার টু এন বিয়োগ এইট এন বিয়োগ ওয়ান রাশিটি সর্বদা চষ্টি দ্বারা বিভাজ্য। ওকে, তো এই প্রবলেমটি গাণিতিক আহরণ তত্ত্বের সাহায্যেও আমরা সলভ করতে পারি, কিন্তু পরীক্ষার সময় বলে দিবে না যে এই পদ্ধতিতে করো, জাস্ট প্রবলেমটা তুলে দিবে, তোমরা যে কোনো প্রসেস বা যে কোনো মেথডে তোমরা সলভ করতে পারো। তো যেহেতু এটা দ্বিপদ উপপাদ্য অধ্যায়ের অঙ্ক, সুতরাং দ্বিপদ উপপাদ্য প্রয়োগ করে তোমরা এই প্রবলেমটি সলভ করবে, কিন্তু পরীক্ষায় তোমরা যে কোনো নিয়মে করতে পারো। তো এই রাশিটি সর্বদা চৌষট্টি দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই রাশিটি কী হতে হবে, চৌষট্টির মাল্টিপল হতে হবে, অর্থাৎ চৌষট্টির গুণিতক আকারে লিখতে হবে। যদি আমরা দেখাতে পারি যে এই রাশিটি চৌষট্টির গুণিতক, তাহলে আমরা বলতে পারবো যে এই রাশিটি সর্বদা চৌষট্টি দ্বারা বিভাজ্য। তো আমরা কীভাবে সলভ করবো দেখো, তাহলে প্রথমে এইটা লক্ষ্য রাখতে হবে, প্রথম টার্মটা সবসময় লক্ষ্য রাখতে হবে। ওকে, তাহলে প্রথম টার্মটা কী আছে, থ্রি টু দি পাওয়ার টু এন। তো এখানে দেখো, যদি কোনো প্রবলেমের থ্রি টু দি পাওয়ার এন থাকতো বা নাইন টু দি পাওয়ার এন বা টেন টু দি পাওয়ার এন, তাহলে কোনো সমস্যা ছিল না, নর্মালি আমরা প্রবলেমটি সলভ করতাম। মানে এখানে শুধুমাত্র এন থাকলেই আমরা বেশি চিন্তাভাবনা করবো না, যদি এন না থাকে তাহলে শুধু এন নিয়ে আসার চেষ্টা করবো। তাহলে এখানে কী আছে, থ্রি টু দি পাওয়ার টু এন, তার মানে আমরা লিখতে পারি তিনের স্কোয়ার হোল টু দি পাওয়ার এন, অর্থাৎ
এটা সমান আমরা লিখতে পারি যে 9 টু দি পাওয়ার n পারে তো এবারে এই 9 টু দি পাওয়ার n কে আমরা এক্সপ্যানশন করব বিস্তৃতি করব তাই না তাহলে 9 টু দি পাওয়ার n কে আমরা লিখতে পারি 1 প্লাস 8 হোল টু দি পাওয়ার n পারে তো তাহলে এটা 1 টা এ হয়ে গেল এবং b টা 8 হয়ে গেল এবারে আমরা ডাইরেক্ট সূত্র अप्लाई করব তাহলে a প্লাস b হোল টু দি পাওয়ার n এর সূত্র কি ওকে এবারে এটাকে আমরা এক্সপ্যানশন করব এবং a কে 1 কে a ধরব আর 8 কে b ধরব আর এটা n এবার সূত্র ফেলে দাও এই সূত্রে তাহলে কত হবে প্রথমে হবে 1 1 এর মাথায় যাই পাওয়ার থাকুক না কেন 1ই হবে তারপরে কি হবে 1 প্লাস nc1 ইনটু a এর মাথায় তুমি যাই লিখো না কেন a তো 1 1 এর পাওয়ার যাই হোক না কেন সেটা ভ্যালু 1 দিবে সূত্রে আমি লিখছি না তাহলে এটা b b কত হবে 8 তাই না 8 টু দি পাওয়ার 1 যোগ nc2 ইনটু 8 এর স্কয়ার যোগ nc3 ইনটু 8 এর কিউব যোগ ডট ডট যোগ 8 টু দি পাওয়ার n বোঝা গেল তাহলে এটা সমান আমাদের nc1 মানে কত 1 প্লাস nc1 মানে n ইনটু 8 মানে 8n যোগ nc2 nc3 8 কিউব 8 টু দি পাওয়ার n তাহলে আমি এখানে 8 স্কয়ার কমন নিতে পারি তাহলে কি পড়ে থাকবে nc2 যোগ nc3 ইনটু 8 যোগ ডট ডট যোগ যেহেতু 8 স্কয়ার কমন নিয়েছি তাহলে দুটো পাওয়ার কমে যাবে ওকে এবার লক্ষ্য করো এটা আমি এদিকে নিয়ে আসবো তাহলে 3 2n বিয়োগ 8n বিয়োগ 1 ওকে তাহলে এটা কি পেলাম 864 টু দি পাওয়ার এটা সামথিং লেখা আছে তাহলে nc2 যোগ nc3 ইনটু 8 যোগ ডট ডট যোগ 8 টু দি পাওয়ার n - 2 ওকে তাহলে এই রাশিটি কত দ্বারা বিভাজ্য দেখাতে বলেছিল 64 দ্বারা এবং এই রাশিটিকে কি লিখলাম 64 এর গুণিতক আকারে লিখলাম তাই না তাহলে এটা যদি কে ধরো তাহলে কি হচ্ছে 64 ইনটু কে সুতরাং আমরা বলতে পারবো যে 3 টু দি পাওয়ার 2n বিয়োগ 8n বিয়োগ 1 ইজ ডিভিজিবল বাই 64 অর্থাৎ 64 দ্বারা বিভাজ্য বুঝতে পেরেছো তাহলে এই টাইপের কিছু প্রবলেম আছে তোমরা বাড়িতে সলভ করবে তো আগামী দিন আমি এই অধ্যায়ের যে এই বিস্তৃতির মধ্যপদ তারপরে সাধারণ পদ নির্ণয় করা শেখাবো মধ্যপদ নির্ণয় করা শেখাবো এবং বিভিন্ন পদ নির্ণয় করা শেখাবো আজকে যে থিওরিটা বললাম যে প্রবলেমগুলো আমি সলভ করলাম সেগুলো বাড়িতে প্র্যাকটিস করো ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করো তাহলে আজকে এই পর্যন্তই থ্যাংক ইউ